আমি সুপ্রিয়া গাঙ্গুলি, সুপ্রিয়া বুটিক থেকে। আমার অ্যাড্রেস বেহালা ট্রাম ডিপো, এসি মার্কেট, গ্রাউন্ড ফ্লোর। আমার মোবাইল নাম্বার 9830573673। আমার অ্যাড্রেসটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর সকাল 11টায় খোলা হয়, রাত 9টায় বন্ধ হয়। খোলা থাকবে সপ্তমী পর্যন্ত। শুরু করছি আমার নতুন নতুন শাড়ি দেখানো, যেসব পরে প্যান্ডেলে ঘুরে বেড়াবেন, সবাই দেখে বলবে এটা খুব সুন্দর শাড়ি। তাই জন্যই খুব ভালো ভালো শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য। আর আমার ইউটিউব চ্যানেল রোজ দেখবেন, রোজ ভিডিও আপলোড হয়। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলকে। আজকে দেখুন, এটা দেখাচ্ছি লাল পাড় একদিকে, একদিকে কালো পাড়। বডিতে কিছু নেই, সবকটারই ব্লাউজ আছে, কিন্তু ডিজাইনার ব্লাউজ দিয়ে পরবেন। এটা হচ্ছে আঁচল। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, খুব ভালো লাগবে। এটা দেখাচ্ছি হ্যান্ডলুম লিলেন। এটা হচ্ছে একদিকে কালো, একদিকে ব্লু। এইটা এইভাবে যাবে শাড়িটা। দেখুন, ভীষণ সুন্দর শাড়ি। এই যে এইটা হচ্ছে আপনার একদিকে ব্লু, একদিকে ব্ল্যাক। ভীষণ সুন্দর লিলেন, তার উপর হ্যান্ডের কাজ করা। খুব ভালো লাগবে সবাইকে। সুন্দর শাড়ি, পরেও আরাম পাবেন, দেখার মতো শাড়ি। হ্যান্ড উইভিংয়ের কাজ রয়েছে সব কটা শাড়িতে, রানিং ব্লাউজও আছে। আর এটা দেখাচ্ছি আজরাক। আজরাকটা হ্যান্ডের আজরাক, যেটা তৈরি হয় তুলি দিয়ে, সেই আজরাক দেখাচ্ছি। খুব সুন্দর শাড়ি। এটা হচ্ছে আঁচল। আর পুরো বডিটা কিন্তু লাল, পুরো বডিটা লাল। পরার পর কিন্তু ভালো লাগে দেখতে, আরাম পাবেন। সকালের দিকে একটু পরতেই পারেন ভালো লাগার জন্য। এটা দেখাচ্ছি ইন্ডিগো। সবকটাতেই ব্লাউজ পিস আছে। এছাড়া আপনারা ডিজাইনার ব্লাউজ দিয়ে পরতে পারবেন, ভালোও লাগবে। আর আমার এখানে পাওয়া যায় কুর্তি, শর্ট কুর্তি, লং কুর্তি, প্লাজো, র্যাপার, স্কার্ট, দোপাট্টা, নানান প্রভিন্সের শাড়ি আর ডিজাইনার ব্লাউজ। এটা দেখালাম, খুব সুন্দর ইন্ডিগোটা দেখতে, আর পরেও তো আরাম। এটা হচ্ছে অ্যাশ বডি, তার উপর বুটি দেওয়া রয়েছে। একদিকে লাল পাড়, একদিকে কালো পাড়। আর শাড়িটা কিন্তু খুব সুন্দর, একদিকে চেকস, একদিকে স্ট্রাইপ। এই যে এইটা। আর আঁচলটা দেখিয়ে দিচ্ছি। আঁচলটা দেখুন এই রকম। আর একটা কী পাওয়া যায় ছাপা শাড়ি, সেটাও একটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটাও খুব সুন্দর ছাপা। সব রকম পাওয়া যায়, সেই জন্যই দেখাচ্ছি। এটা আঁচল যাবে, পুরো শাড়িটা কিন্তু এইরকম খুব সুন্দর। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।